নমস্কার আমার প্রিয় দিদি বোন বন্ধুরা, মধু ক্রিয়েশনে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আজকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের ভিডিওটা আশা রাখছি তোমাদের অনেক হেল্পফুল হবে। আমাদের সবার ঘরেতেই কিন্তু এখন ফ্রিজ থাকে, কিন্তু ফ্রিজ কিভাবে সঠিক পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে পরিষ্কার করা যায় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি দেখাবো খুব কম সময়ের মধ্যে কি করে তোমরা নতুনের মতো ফ্রিজ পরিষ্কার পরিচ্ছন্ন করবে, আর একটা দুর্গন্ধ যে ছাড়ে সেটাও কিন্তু চলে যাবে। আমি এখানে একটা মিশ্রণ নিয়েছি, যেটা দিয়ে আমি পুরোটা পরিষ্কার করে নেব। আর এই খাঁজগুলো যে দেখছো আমাদের প্রত্যেকের ফ্রিজে দেখবে এই খাঁজগুলোতে কিন্তু অনেকটা ময়লা থাকে, অনেকটা ধুলোও থাকে। আর আমরা যখন ডিপ ফ্রিজ খুলি তখন কিন্তু ডিপ ফ্রিজের এই যে হাতলটা আছে সেই হাতলটাতে কিন্তু প্রচুর ময়লা জমে থাকে। তো তার জন্য কি হয়, ফ্রিজটা অনেকটা বেশি নোংরাও হয়ে যায় আর দেখতেও খারাপ লাগে। আর অনেক সময় দেখবে ফ্রিজ পরিষ্কার না করে করে একটাও বাজে স্মেল ছাড়ে। তো আজকে আমি যে জিনিসটা দিয়ে পরিষ্কার করব সেটাতে কিন্তু কোনো রকম আর দুর্গন্ধ ছাড়বে না। এই রবারটাই কিন্তু আসল। এই রবারটা যদি আমরা জোর করে বা একটু টেনে হিঁচড়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু রবারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা একটা থেকেই যায়। তো তার জন্য কি করব, এই ব্রাশ দিয়ে আর এই লিকুইডটা একটু আমি বুলিয়ে রেখে দেবো। তাতে কি হবে, পুরো ভেতর থেকে নোংরাটা একদম বেরিয়ে আসবে। আর এই রবারটা যদি টানাটানিতে ছিঁড়ে যায় তাহলে কিন্তু ভেতরের ফ্রিজটা আর ঠান্ডা থাকবে না, ঠান্ডাটা একদম বাইরে বেরিয়ে আসবে। এই রবারটার জন্যই কিন্তু ভেতরের ঠান্ডাটা বাইরে বেরিয়ে আসে না। অনেক সময় এই রবারগুলোর ভেতরে কিন্তু পরিষ্কার না করে করে ছোট ছোট কালো কালো পোকাও হয়ে যায়, যেগুলো আমরা লক্ষ্য করি না বা আমাদের নজরে আসে না। খুব ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু দেখতে পাবে যে ওখানে ছোট ছোট পোকা হয়ে গেছে। আর এই দেখো কত নোংরা বেরিয়ে এসছে, দেখতে পেয়েছো? এরকমই নোংরা কিন্তু বেরিয়ে আসবে। এই লিকুইডটা দিয়ে একটুখানি মানে করে রাখলে, ভিজিয়ে রাখলে নোংরাগুলো একদম পুরো বাইরে বেরিয়ে আসবে। প্রত্যেক মাসে যদি আমরা একবার করে ফ্রিজ ডিপ ক্লিনিং করি তাহলে ফ্রিজটা কিন্তু অনেক দিন যাবে আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে, আর খাবারও কিন্তু আনহাইজেনিক থাকবে। ফ্রিজ কিন্তু পরিষ্কার করার ওপর আমাদের খাবারের স্বাস্থ্যটাও কিন্তু নির্ভর করে। অনেক সময় দেখবে ফ্রিজ পরিষ্কার না করে করে একটা ফ্রিজের ভেতর দুর্গন্ধ ছাড়ে। তো খাবার যখন রাখবে খাবারেও দেখবে একটা হালকা স্মেল ছাড়েই। তো এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না। আর যেহেতু আমার রাস্তার ধারে বাড়ি তাই জন্য আমাকে মাসে তো একবার আমি ডিপ ক্লিনিং করি, সাথে আমি সপ্তাহে একদিন কি 2 সপ্তাহ ছাড়া যখন যেরকম মানে অপরিষ্কার হয় আমি কিন্তু একবার এরকম একটা কাপড় দিয়ে একটু মুছে নিই। এবার একটা কাপড় দিয়ে একদম পরিষ্কার করে আমি মুছে নেব। আমি কিন্তু এটা 3 থেকে 4 বার আমি পরিষ্কার জলে ধুয়েছি। তো 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নিলে কি হবে, একদম সাদা সাদা যে দাগ হয়ে যায় সেই দাগটা কিন্তু আর হবে না, একদম নতুনের মতো চকচক করবে। এগুলো দেখতে পাচ্ছ কত ময়লা ছিল, এখন দেখো একদম নতুনের মতো চকচক করছে। তো আমি একটা কথাই বলবো, যখন তোমরা ফ্রিজ পরিষ্কার করবে তখন কিন্তু এরকম একটা ছোট কাপড় দিয়ে পরিষ্কার করবে। তাতে কি হবে, যখন কোণে যদি নোংরা থাকে সেগুলো কিন্তু আঙুলে করে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আর কোনো বড় কাপড় দিয়ে যদি তোমরা পরিষ্কার করো তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে না। এই কারণেই সুবিধা হবে না, ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু তোমরা আঙুলে করে টানতে পারবে না। তাই আমি সাজেস্ট করব এরকম ছোট একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। লাগছে না নতুনের মতো ঝকঝকে? তো আমি কিন্তু বেশি পরিশ্রমই করলাম না, আমি এই লিকুইডটা মিশিয়ে কিন্তু একটু রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি একদম পরিষ্কারভাবে মুছে নিলাম। তাতে করে কি হলো, আমার ফ্রিজটা খুব অল্প সময়ের মধ্যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল।
ফ্রিজের ভেতরে পরিষ্কার করার সাথে সাথে কিন্তু আমাদের বাইরেটাও পরিষ্কার করা অবশ্যই দরকার। আর ফ্রিজের মাথাটা দেখতে পাচ্ছ ঠিক কতটা পরিমাণ নোংরা হয়ে আছে। আমি একটা এরকম কাপড়ে করেই ওই লিকুইডটা দিয়ে আমি একদম পরিষ্কার করে মুছে নেব। তাতে কি হবে, ফ্রিজটা আমার একদম আগের মতো পরিষ্কার হয়ে যাবে আর ফ্রিজটা কিন্তু নতুনের মতো চকচক করবে। এটা আমি পরিষ্কার করেছি, জলের সাথে একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডা আর বেকিং সোডা কিন্তু সম্পূর্ণ আলাদা দুটো জিনিস। আমি কিন্তু বলছি খাবার সোডা। তো খাবার সোডাটা দিয়ে আমি ভালো করে এই জলটা দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, আমরা অনেক সময় দেখবে ফ্রিজের গায়ে যখন খাবার হাতে বা তরকারি হাতে বা কোনো ধরো তাড়াতাড়ি কাজ করতে করতে ফ্রিজটা ধরি, তখন কিন্তু দেখবে ফ্রিজের গায়ে হলুদ হলুদ দাগ হয়ে যায়। তো এই জলটা দিয়ে পরিষ্কার করলে কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। আর ফ্রিজটা আমি সরিয়ে নিয়ে গিয়ে পরিষ্কার করেছিলাম, এখন আবার সরিয়ে নিয়ে প্লাগ দিয়ে দিচ্ছি। আর ফ্রিজের প্লাগ কিন্তু দেখবে ডান দিকে থাকে, আমার প্লাগটা কিন্তু একদম বাঁ দিকে আছে। তো তার জন্য আমার ভীষণ অসুবিধা হয়। ফ্রিজটা একটুখানি যদি এই দিকে হতো তাহলে আমার কী হতো, এতটা ধুলো হতো না। এটা তো একদম জানলার ধার হয়ে যাচ্ছে, যার জন্য কী হয়, ফ্রিজটা আমার ভীষণভাবে ধুলো বা ময়লা হয়ে যায়। আর ফ্রিজের মাথায় আমি আগে একটা নরম এরকম কাপড় দিয়ে রাখি। আর তারপরে কিন্তু ফ্রিজে আমি যে ফ্রিজের কভার, এটা আমি অনলাইনে কিনেছিলাম, খুব ভালো পেয়েছিলাম জিনিসটা। তো এখনও চলছে, 1 বছরের ওপর হয়ে গেল। আর এইটা আমি পরিষ্কার করে দিয়ে দিই। আর ভেতরে দেখো আমার এইগুলো কি করেছি, তাকগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে না রেখে দিয়েছিলাম, যাতে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ঝরে যায়। তো তার জন্য কি হয়েছে, আমার এখন ফ্রিজ গোটাটা পরিষ্কার করার আগেই কিন্তু ওগুলো শুকিয়ে গেছে। তো ওগুলো আমি পরিষ্কার করে এরকমভাবে রেখে দিচ্ছি আর ওপরে একটা ম্যাট রেখে দিচ্ছি। এতে করে কি হবে, তুমি যখন কোনো খাবার রাখবে তখন কিন্তু তোমার এই তারটাতে বা এই র্যাকটাতে কিন্তু সেটা লাগবে না। আর তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে ফ্রিজ অন রেখে এতক্ষণ ধরে ফ্রিজে কাজ করছে না, এটা আমি একদম তোমাদের জন্যই করেছি। কারণ কি বলো তো, ফ্রিজে অনেকগুলো খাবার আছে, যাতে খাবারগুলো তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমি আগেই খাবারগুলো ঢুকিয়ে দিতে বাধ্য হয়েছি। আর এই দুটো র্যাক আমার তখনও শুকায়নি, এখন শুকিয়ে গেছে। এখন র্যাক দুটো লাগিয়ে আমার টিফিনগুলো এরমভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। আর আমার ফ্রিজেতে ডিম রাখার এরকম একটা র্যাক দিয়েছে, তো এতে 7টা ডিম ধরে, তাই জন্য আমার যখনই ডিম নিয়ে আসি আমি একদম 7টা ডিম নিয়ে আসি। আর দেখো যেরকম সাজানো ছিল সেরকমভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের লাইক আর কমেন্ট কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। আর এখানে দেখো ক্যাডবেরি রাখি, আর এখানে ছোট ছোট যে পাউচগুলো আছে মশলার, সেগুলো রাখি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।